আপনারা এখন দেখাবো আপনাদেরকে সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজগুলো। আসেন আমাদের সাথে। আমি আপনাদেরকে এখন দেখাবো সাইড বাই সাইড ডাবল ডোর স্যামসাং এর একদম আপডেট যেই লেটেস্ট মডেলগুলো আসছে আমাদের। এটা মডেল হচ্ছে RS62। এটার প্রাইস হচ্ছে 1,84,900, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,74,900। হ্যাঁ, তারপরে আফটার 15% পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে। 1,74,000 থেকেও আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করবো। আপনারা আসবেন, একদম রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের ডাবল ডোরগুলো আপনি নিতে পারবেন। ডাবল ডোরগুলো হচ্ছে একদম ফ্যাশনেবল এবং লেটেস্ট। এটা হচ্ছে এখানে টাচ কন্ট্রোলিং সিস্টেমটা হচ্ছে ডোরের মাধ্যমে। এই ডোরের উপরে একদম টাচের মাধ্যমে কন্ট্রোলিং করা যায়। আপনারা যদি একটু দেখেন খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে টেম্পারেচারগুলো, ফ্রিজ সিস্টেম আছে, ফ্রিজ ভ্যাকেশনাল কন্ট্রোনাল লক। আপনি যদি এটার মধ্যে কোনো বাচ্চারা বা কোনো টিপাটিপি করে আপনি এখানে চাইল্ড লক করে রাখতে পারবেন। এই প্যাটার্নটা কোনো ধরনের কাজ করবে না। আবার 3 সেকেন্ড প্রেস করে রাখলে আবার আনলকিং হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে আপনি ভ্যাকেশনাল মোড ইউজ করতে পারবেন। আপনি ফ্রিজের টেম্পারেচার কমাইতে পারবেন, বাড়াতে পারবেন, ডিপ সাইডেরটাও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দুইটাই এখান থেকে কন্ট্রোলিং করা যায় এই বোর্ডের মাধ্যমে। এটা হচ্ছে কন্ট্রোলিং বোর্ড। এই সেটটা হচ্ছে নর্মাল ডাবল ডোরের। এই সেটটা হচ্ছে নর্মাল, এই সেটটা হচ্ছে পুরোটা ডিপ সাইড। এই পোর্শনটা হচ্ছে পুরোটা ডিপ, এই পোর্শনটা হচ্ছে পুরোটা নর্মাল। তো দুইটার মধ্যে আপনি এলইডি লাইট আলাদা আলাদা ইউজ করা হয়েছে। নর্মালের জন্য এলইডি লাইট ইউজ করা হয়েছে, ডিপের জন্য আলাদা এলইডি লাইট ইউজ করা হয়েছে। সেখানে আপনি কুলিং সিস্টেমটা যদি দেখেন, দুইটাই কুলিং মেশিন। নর্মালের জন্য একটা কুলিং মেশিন, ডিপের জন্য একটা কুলিং মেশিন। এই সাইড পুরোটা কিন্তু আপনি ডিপ সাইড, আর এই সাইডটা পুরোটা হচ্ছে নর্মাল সাইড। এখানেও চাইলে আমি একটা বন্ধ করে রাখতে পারি। হ্যাঁ, আপনি এই সাইডেও চাইলে আপনি একটা বন্ধ করে একটা রানিং করতে পারবেন। যখন আপনার খুব প্রয়োজন যে আমি মাছ মাংস রাখলাম, আমি শুধু ডিপ সাইডটাই খুলবো, তাহলে আপনি একটা ডোর খুললেই আপনি ইজিলি ডিপ থেকে মাছ মাংসটা নিতে পারবেন। তাহলে আপনি এই ডোরটা যদি না খোলা হয় সেক্ষেত্রে আপনি এনার্জি সেভিং করবে। যখন এই ডোরটা খুলে ফেলবেন তখন আপনার ফুল ঠান্ডাটা বের হয়ে চলে আসবে। হ্যাঁ, তাহলে কিন্তু আবার এটা কুলিং করতে আপনার অতিরিক্ত বিদ্যুৎ খরচ হচ্ছে। তো সাইড বাই সাইডের ফ্যাসিলিটিটা হচ্ছে আপনি যখন যেটা প্রয়োজন, এই ডোরটা প্রয়োজন, এই ডোরটা খুললেন, আপনি খাবারটা নিয়ে সাথে সাথে বন্ধ করে দিলেন। এক্ষেত্রে কিন্তু আপনার এনার্জি সেভিং হচ্ছে। আপনি নর্মাল দরকার, শুধু নর্মালটা খুললেন, আপনার দরকার নেই দুইটা একসাথে খোলা। নর্মালটা খুললেন, নর্মালটা খুলে আপনি খাবারটা নিলেন। এখানে আপনি এনার্জি সেভিং সিস্টেমটা আপনার এনার্জি সেভিং করবেন। ঠিক আছে, এটা হচ্ছে স্যামসাংয়ের ডাবল ডোর সাইড বাই সাইড। এটা কালারটা হচ্ছে, এই কালারটা মডেল নাম্বারটা হচ্ছে RS62K6007FG। এটা মডেল। এটা প্রাইস হচ্ছে 1,88,900, 1000 টাকা 10,000 টাকা ডিসকাউন্ট আছে এইটাতে। বর্তমানে 1,74,900 বর্তমান প্রাইস। তারপরেও আমরা এইটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করব। আপনারা চলে আসবেন র্যাঙ্কসের শোরুমে। স্যামসাংয়ের ফ্রিজগুলো এটা 1,74,000-এর উপরে আমরা আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট করে দিব। এরপরে দেখাবো আরেকটা কালার। এটা হচ্ছে সিলভার কালার, স্যামসাংয়ের সাইড বাই সাইড ডাবল ডোর, সেটাতে ওয়াটার ডিসপেন্সার সহ আপনি পাবেন। এখান থেকে সরাসরি আপনি ঠান্ডা পানি, ক্রাব আইস, তারপরে ক্রাশ আইস সরাসরি আপনি ডোর খোলা ছাড়াই উপর থেকে নিতে পারবেন ইজিলি। এখানে ক্লিক করলে আপনি ঠান্ডা পানি নিতে পারবেন, ক্রাশ আইস নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, এবং এই একটা পাইপ থাকবে উপরে। পাইপটা সরাসরি আমার কোম্পানির লোক গিয়ে এখান থেকে আপনার একদম ডাইরেক্ট কলের সাথে অ্যাডজাস্ট করে দিবে। আপনাকে বারবার পানি খুলে দিতে হবে না, ডাইরেক্ট কল থেকে সে পানি নিয়ে নেবে। এখান থেকে আপনাকে ঠান্ডা পানি দিবে, এখান থেকে আপনাকে আইস দিবে। হ্যাঁ, এটাও সাইড বাই সাইড ডাবল ডোর। দেখেন, এটা খুবই সুন্দর ফ্রিজটা। এগুলো স্যামসাংয়ের টেকনোলজি হচ্ছে কোরিয়ান ডাবল ডোর। এটা অ্যাসেম্বলিং হচ্ছে বর্তমানে চায়নাতে। ডাবল ডোরের এগুলো কোয়ালিটি খুবই ভালো, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আপনি দেখেন ভিতরে ডিউরাইজ ফিল্টার টেকনোলজি ইউজ করা হয়েছে ভিতরে। এখানে আপনি দুইটা বক্স আছে, একটা হচ্ছে ভেজিটেবল বক্স, একটা হচ্ছে ফ্রুট বক্স। আপনারা দেখবেন যে একসাথে যদি ফ্রুটস আর ভেজিটেবল রাখি তাহলে ফ্রুটসগুলো কিন্তু খুব ফ্রুটসের কারণে ভেজিটেবলগুলো খুব দ্রুত পেকে যায় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আলাদা আলাদা রাখেন জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একদম গার্ডেন ফ্রেশ থাকবে 14 দিন পর্যন্ত। আর এটা হচ্ছে ডিপ সাইড। এই সেটটা পুরোটা হচ্ছে ডিপ, এই সেটটা পুরোটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সারটা যেটা থাকে, এটা হচ্ছে ভিতরের সাইডে ডোরের মধ্যে দেওয়া আছে। এখানে আপনার আইসটা পানিটা জমা থাকবে, এখান থেকে নিয়ে এটা কাজ করে এখান থেকে ক্রাব আইস এবং ক্রাশ আইস দুইটাই এখান থেকে পাবেন। হ্যাঁ, কালারটা হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, এবং এই সার্ভিসগুলো সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন আপনার বাসায়। আর এই স্যামসাংয়ের হচ্ছে হটলাইন নাম্বার দেওয়া আছে
যে কোনো প্রবলেম, আপনি ফ্রিজের যে কোনো সমস্যা আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আমাদেরকে প্রয়োজন মনে না হয় যে আপনি ব্যস্ত, আপনি অফিসে আছেন, আপনার এই সময়টা নাই আমাদের সাথে যোগাযোগ করার, আপনি জাস্ট স্যামসাংয়ের হেল্পলাইন নাম্বারে কল সেন্টারে একটা ফোন দিবেন যে আমার এই ফ্রিজ এই প্রবলেম হচ্ছে, আপনি এটা করেন। সাথে সাথে ওরা 24 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে এবং পাঠিয়ে দিবে, আপনাকে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং হোম সার্ভিসটা আপনি লাইফ টাইম পাবেন, যতদিন আপনি ফ্রিজটা বাসায় আছে অতদিন পর্যন্তই পাবেন সার্ভিসটা। এবং 2 বছর পর্যন্ত হচ্ছে ফ্রি সার্ভিস, 2 বছর স্পেয়ার পার্টস, 10 বছর হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি। এরপরেও যদি আপনার সমস্যা থাকে বা সমস্যা হইতে পারে ইলেকট্রিক জিনিস, তারপর আপনি সার্ভিসটা বাসায় পাবেন সবসময়, তখন একটু চার্জ দিতে হবে আপনাকে এই আর কি। এটার মধ্যে স্যামসাংয়ের আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, সাইড বাই সাইড ডাবল ডোর। এটা প্রাইসটা এটা বলা হয় নাই, এটা প্রাইসটা লিটারটা হচ্ছে 647 লিটার, আর এটার লিটারটা হচ্ছে আমাদের 674 লিটার। হ্যাঁ, এটা প্রাইসটা বলা হয়েছে, এটা হচ্ছে 647 লিটার। এটার প্রাইসটা হচ্ছে 1,99,000, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,96,900। এরপরে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করব। আপনারা আসবেন আমাদের র্যাঙ্কসের শোরুমে, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা আমাদের পক্ষে সম্ভব আমরা এটাই চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। সেটা আদার্স কোনো শোরুমে আপনি ইনশাল্লাহ পাবেন না, আপনি আসবেন সরাসরি এবং জেনুইন প্রোডাক্টটা পাবেন। এবং এইটা হচ্ছে আমাদের স্যামসাংয়ের সাইড বাই সাইড ডাবল ডোর ফ্রিজটা, দেখেন ভিতরের সাইড ব্ল্যাক কালার, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, ফ্যাশনেবল, এবং আপনার বাসায় যে কোনো স্পেসে রাখবেন আপনি এটা খুবই সুন্দর লাগবে এবং সবাই পছন্দ করবে এই জিনিসটা। হ্যাঁ, আর এটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, 2 বছর হচ্ছে ফ্রি সার্ভিস। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে এটা প্রাইসটা, এটা লিটার হচ্ছে 700 লিটার। স্যামসাংয়ের মধ্যে সবচেয়ে বড় ক্যাপাসিটি ডাবল ডোরের ফ্রিজ হচ্ছে এইটা 700 লিটার। আর এটা প্রাইসটা হচ্ছে 1,40,000, একদম রিজনেবল প্রাইস, 1,40,900, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,36,900। এরপরে আমরা সর্বোচ্চ আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট করার চেষ্টা করব এবং আমরা করে দিব। আপনারা আসবেন আমাদের র্যাঙ্কসের শোরুমে এবং সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজটা আপনারা নেবেন আশা করি। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, দেখেন আরেকবার একটু দেখাই। এটা হচ্ছে ডিপ সাইড, নর্মাল সাইড সরি, আর এটা হচ্ছে ডিপ সাইড। আর এই শেলফগুলোতে আপনি দেখবেন যে আমাদের 2 লিটার 5 লিটার বোতল থাকে, বা বোতলগুলো আপনি এখানে খুব সুন্দরভাবে শেলফে সাইড বাই সাইড আলাদা আলাদাভাবে রাখতে পারবেন, যাতে কোনো লড়াচড়া করবে না। হ্যাঁ, শেলফগুলো ওইভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম। অল অ্যারাউন্ড কুলিংটা হচ্ছে প্রত্যেকটা শেলফেই আপনি আলাদা আলাদা কুলিং সিস্টেমটা চলে যাবে। এইটার মধ্যে খাবার রাখছেন, এটার মধ্যে কুলিংটা আলাদা আসবে, এটার মধ্যে খাবার রাখছেন, এটার মধ্যে কুলিংটা আলাদা আসবে। একদম ফুল স্পেসে প্রত্যেকটা শেলফেই আপনি আলাদা আলাদা কুলিং সিস্টেমটা দেওয়া আছে, এই জন্য এটাকে বলা হয় অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম। এটা তো টেম্পার গ্লাস, এখানে আপনি 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। এখানে আপনি শেলফগুলো বড় ছোট করতে পারবেন। হ্যাঁ, এখানে শেলফ উপরে নিচে করতে পারবেন আপনি মাছ মাংস বেশি হলে। এটা হচ্ছে আইস বক্স, এটা আপনি খুলে রাখতে পারবেন, এটা আপনি খুলে রেখে ফুল স্পেসটা আপনি ইউজ করতে পারবেন। এটাকে ফুল স্পেসটা ইউজ করতে পারবেন। আর এই বক্সগুলো অনেক বড় বড় একটা বক্স, আপনি আলাদা আলাদা এখানে মাছ খাসির মাংস রাখলেন, এখানে গরুর মাংস রাখলেন। হ্যাঁ, আপনি ইজি খুঁজে পাবেন, প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা মাছ মাংস রাখলে ইজি খোঁজা যায়। একসাথে রাখলে একাধিক খাবার মিশে গেলে আপনি খুঁজে পাচ্ছেন না কোনটা আমার গরুর মাংস, কোনটা আমার খাসির মাংস। আলাদা আলাদা থাকলে ইজি খুঁজে পাওয়া যায়। এই সিস্টেমটার জন্য এই বক্সগুলো দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের সাইড বাই সাইড ডাবল ডোর। এটা 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, এবং বডিটা হচ্ছে লেদার কোটেড করা। বিল্ডিং স্টেবিলাইজার আছে, আপনাকে আলাদাভাবে স্টেবিলাইজার কিনতে হবে না। এবং এটার মধ্যে হচ্ছে আপনি নিচে যে চাকাগুলো আছে আপনি ইজিলি মুভিং করতে পারবেন, বাসার যে কোনো স্পেস আপনি খুব ইজিলি মুভ করা যায়। নিচে চাকা সিস্টেম আছে, আর এগুলোতে নিচে স্ট্যান্ড লাগে না, স্ট্যান্ড ছাড়াই আপনি বসাতে পারবেন চাকার উপরে। আর এগুলো চাকার উপরেই বেশি বসায় সবাই। এটার মধ্যে হচ্ছে স্যামসাংয়ের 3টা আমাদের দেখলেন সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজগুলো। এগুলো এখন সবচেয়ে বেশি এবং লেটেস্ট এবং সবচেয়ে বেশি এখন চলতেছে এগুলো, এবং হিট প্রোডাক্ট। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ডিসকাউন্ট করার জন্য আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।